অথক কাদম্বরী কথা, কলমে কবি রিক্তান সুব্রত ভট্টাচার্য। একটা ফটফটের দিকে নিষ্পলক দৃষ্টি। পশ্চিমের জানালা দিয়ে এক টুকরো রোদ এসে পড়ে বাড়ির ঠিক পূর্ব দিকের বৈঠকখানায়। মননে ভাসে পরিপূর্ণ একটি মুখ। বাল্যকালের এক অদ্ভুত ঘোর লাগা ভগ্ন হৃদয় কেঁপে কেঁপে ওঠে। কাদম্বরী তাকিয়ে আছে রবির দিকে প্রতিবাদী স্থির দৃষ্টিতে। প্রতিবাদের ঝড়ের মুখে উত্তাল রবি, হৃদয় খান খান। রবি এক দৃষ্টিতে তাকিয়ে আছে কাদম্বরীর চোখের দিকে। সেদিন সেদিন কাদম্বরী সেরেছিল, শরীরে চড়েছিল অলঙ্কার, খোপায় ছিল দেওয়া রক্ত গোলাপ। রবি চোখের তৃষ্ণা নিয়ে কাদম্বরীকে দেখেছিল আর বলেছিল, বৌঠান, শূন্য পৃথিবীর বুকে আমি একা, ভীষণই একা, বড় নিরুপায়। পাখি যেন মরে যায় দিগন্ত পেরিয়ে, বাতাসের স্বপ্নরা সাঁতরায়। নতুন বৌঠান সেই স্বপ্নগুলো নিয়ে ব্যস্ততায় কাটায় সারাদিন। ভেবেছিল রবি বলবে, বৌঠান, তুমি আমায় ফসলের শ্বাস, শিথিল ছায়াপথে দু চোখ বুঝে আসে, কবির ভ্রাম্যমান হাতের আঙুলের ছোঁয়ায় সূর্যাস্ত খোঁজে। কবি সরে যায়, বৌঠানের তখনও চোখ বন্ধ, অন্ধকার, সব অন্ধকার। সেই অন্ধকারের ভেতর থেকে রবির আলো এক অলৌকিক জ্যোতির্ময়। সেই কবে থেকে কাব্য ভাষায় তর্ক বিতর্কে নিঃশ্বাস যেন টের পায়। আজ সে সেজেছে নতুন করে প্রাণ প্রিয় দেবন্তের জন্য। একদিন বলেছিল, তোমার জ্যোতি দ্বারা পৃথিবীর অন্য যাত্রায় অন্য মাত্রায় মত্ত। বলেছিল সে একাকী বিছানায় পড়ে থাকে নিজের চোখের জল দিয়ে। রবি, আমি সাগর সঙ্গমের বেলা শেষে তোমায় খুঁজি। মনের মধ্যে যে দাগ তুমি কেটেছিলে একদিন, আজ সে দাগ তেমনি আছে, হয়নি একটু ম্লান। সে ঘুমিয়ে পড়ে রবির কালের সুরে, নিজস্ব একাকী অন্তপুরের অতল তলে ঘুম ভেঙে ওঠে তোমার কণ্ঠের কবিতা শুনে। রবি কয়েকবার পিছিয়ে যায়, আবার বলে, বৌঠান, বৌঠান, আমি নিরুপায়, আমার দিকে তাকিয়ে দেখো। ঠাকুর, আমি কত অসহায়। শরীরে নামছে জানালা দিয়ে, বাইরের দিকে তাকিয়ে দেখা যায় পাখি উড়ে যায় তাদের নিজস্ব ঠিকানায়। বৌঠান চোখ করে কি নিকষ অন্ধকারের মুখোমুখি রবি আর বৌঠান আস্তে আস্তে স্বপ্ন পালক করতে থাকে, উঠতে থাকে। রবি, আজীবন খুঁজেছি তোমার কলম, তবুও তোমার কলম থেকে সাদা পৃষ্ঠায় কবিতার ধ্বনিত অলঙ্কারে গীতবিতান আর কবিতার মায়া জালে আবদ্ধ হয়ে থাকে আমার মনন। জোড়াসাঁকোর আকাশে ঝোড়ো হাওয়ায় ভেসে যেত তোমার যাবতীয় কবিতার ছন্দে, মেঘ কালো আধারে ঠেকে যেত তোমার গানের গীতবিতানের স্বরলিপি। তোমার দৃষ্টি ছড়াতো দূরের ফুল বাগানের দিকে। অতঃপর পায়ে ফেরানো অন্ধমহলের বাড়ির বারান্দায় তখনই সাদা পৃষ্ঠা হয়ে যেত রঙিন। বৌঠান তখনও বলতে থাকে, ভাঙে ভেঙে দাও আলো, ছোটাও শব্দরব। থরথরে শরীর মোড়ামে চাঁদের সুষমা হারিয়ে যায়, যায় হারিয়ে স্বপ্ন রাজপথ। সেদিন সেদিন কাদম্বরী কথাগুলো এক নিঃশ্বাসে বলে যেতে থাকে। আমি দেখিনি কোনোদিন তোমার মাথার দিকে, ইচ্ছে হলেই বলে ছেড়ে যেতে পারো আমাকে, যদিও যদিও এই বিষাদে ছেয়ে যাবে আমার এই হৃদতরঙ্গ। তবু তুমি ভালো থেকো। একাকিত্বের কারণে থাকা বন্দি আমি, মুক্তি যে চাই তোমার আলিঙ্গনে। জীবনের পথে যেমন ক্লান্ত নদী মোহনায় যায় শান্তির অন্বেষণে। রবি, চোখের পাতায় আছে মৃত্যুর ছায়া ফেলবে। আস্তে আস্তে মুক্ত হীরের কপনা সাজ ছুঁড়ে ফেলে ঘরে করে অভিমানী পাখি আশ্রয় বিনা হয়ে বৃষ্টি কান্না হয়ে শরীর পেয়ে নেমে আসে। এই চার দেওয়ালে বন্দি হয়ে দেখো, এই মায়া, এই মমতা আছে প্রাণহীন নীরবতার শূন্যে ভাষা, কেবলই তার মানবাসে। রবি অন্ধকারে একা একা বেরিয়ে যায় সেদিন। বৌঠান তখনও বলে, এই ঘরে কষ্ট পেলেও আমার মনের মতো শব্দ করে কাঁদতে যে মানা। কাদম্বরী বিছানায় পড়ে কাঁদতে থাকে।
রবি, রবি, শুধু তুমি এভাবেই তুমি ভেঙেছো বারে বারে আমাকে তোমার কবিতা দিয়ে, আর ঠিকই আছো এই হৃদয়ে ভালোবাসার কবি হয়ে। একদিন ঠিক চলে যাব পেপার ঘরের মাঠ পেরিয়ে বহু দূরে। সে সত্যি চলে গিয়েছিল, আর আর ফেরেনি কোনোদিন। আজ পুরনো খবরকে আমি বলে দিচ্ছি, শাশ্বত চিরায়ত সেরূপ রস, নতুন করে আর এক প্রতিবাদী স্থির দৃষ্টি, রহস্যময়ী, মায়াবিনী, শ্রেয়সী, প্রেয়সী, সেই কোথাকে। ধন্যবাদ।